নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে দেখো কাকিমা আমরা আজকে কি করি। হ্যাঁ তাহলে দেখতে থাকো। আর সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলের এমএস কিচেন এন্ড ব্লগের সবাইকে স্বাগতম। সকাল সকাল আবার গুড মর্নিং ও। চলো কাকিমা কি লঙ্কা তুলবো না? আমি এখন কয়েকটা কাঁচা লঙ্কা তুলবো। কি সুন্দর পাকছে দেখো। এখানে পাকা লঙ্কা কাঁচা দাও, কাঁচা দেবো না, পাকা দেবো না, সবই পাইকি গেছে। ওই যে ওখানে আরেকটা গাছ, এই দেখো বন্ধুরা কি সুন্দর দেখে মনে হচ্ছে না লঙ্কাগুলো কি সুন্দর। এই যে এটাও দাও, এটাও দাও কাঁচাটা, হ্যাঁ কাঁচাটা, এটা দাও। বাহ কি সুন্দর, এই দেখো লঙ্কাগুলো খুব ঝাল। হ্যাঁ লঙ্কাগুলো না, হ্যাঁ সেদিনকে একটা নিয়ে টমেটো হয়েছে দেখো, বড় হয়ে গেল। এই দেখো টমেটো হচ্ছে, ক্যাপসিকামও হচ্ছে, দেখছো কত কিছু আমাদের বাগানে বন্ধুরা দেখো। তারপরে তোমার পালং, ক্যাপসিকাম ফুল আসছে গো, এই কি সুন্দর ফুল আসছে। চলো দেখি মিষ্টি কুমড়াটা খাবার মতন হচ্ছে কিনা দেখি। এই দেখো বন্ধুরা কাকিমা ঘর বানাই দিয়েছে মিষ্টি কুমড়ার পোকার জন্য। এদিক দিয়ে দেখো, ঘরটা খোলো, দাঁড়া আমি খুলে দিচ্ছি। খোলো, আমি খুলে দিচ্ছি। কাকিমার ঘরের দরজাটা খুলি আগে, নাহলে তোমরা দেখতে পাবে না বন্ধুরা। এই দেখো একটু বন্ধুদের পাকে নাই, একটু বন্ধুদেরকে গাছটাও দেখিয়ে দিও ভাই। গাছটা তো একদমই টিংটিঙা, সেই বড় সড়ো গাছ, ঠিক আছে, তার মধ্যে কি সুন্দর একটা ফল, মানে তোমরা দেখলেই বুঝতে পারবা গাছ হিসাবে ফলটা কি সুন্দর, সেই বড় গাছ আমাদের। চলো আমি রান্নাটা করি, তোমরা দেখো। তাহলে বন্ধুরা এবার কাকিমা রান্না শুরু করবে। তো কাকিমা আজকে তুমি কি বানাচ্ছো? আমি রান্না করব পাঁচমিশালি সবজি। আচ্ছা, এর জন্য এত সবজি, মানে সব হ্যাঁ, রকমের হ্যাঁ। সবজি। কাকিমা রান্নাঘরে কত সবজি দেখো, ফুলকপি, মিষ্টি কুমড়া, আলু, মূলো, বেগুন, ধনেপাতা, ডাটা। আর এটা কি গো কাকিমা? এটা চিনতে পারছি না। এটা চিনতে পারছো না? না, এটা পাহাড়ি মিষ্টি আলু। ও দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর, দারুণ মিষ্টি, কি সুন্দর একদম, দেখছো পাহাড়ি। আমাদের এখানে কত কিছু পাওয়া যায়, অচেনা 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 কত কিছু তার পাওয়া সাথে যায়। লাগবে ডালের বড়ি, আচ্ছা, আর মশলা হলুদ, লবণ, পাঁচফোড়ন, চিনি, সরষের তেল, তেজপাতা আর শুকনো লঙ্কা। আচ্ছা বাস এটুকুই লাগবে। আচ্ছা, মানে সব মিশাই একটা সবজি হবে বাস। ভালো, কাকিমা রান্না করা সবসময় মাছ মাংস রান্না মানে হয় তো, আজকে নিরামিষ পাঁচমিশালি সবজি। বেশ, তোমরাও দেখো আমিও দেখি, ঠিক আছে। তাহলে শুরু করো কাকিমা। এই দেখো মিষ্টি আলু, দেখছো মা যা মিষ্টি না এই আলুটা, পাহাড়ি মিষ্টি আলু। বাহ দারুণ কিন্তু দেখতে। পাঁচমিশালি সবজিতে না মিষ্টি আলু দিলে হ্যাঁ, খুব ভালো হয়। দারুণ কিন্তু। হ্যাঁ, আর পাহাড়ি জিনিস কিন্তু খেতে স্বাদও হয় কাকিমা, স্বাদও হয়, হ্যাঁ। প্রচুর স্বাদ হয়। কেন বলো তো, ও মানে ঠান্ডা ভীষণ। হ্যাঁ, এরকম আলু কিন্তু এদিকে পাওয়াও যাবে না, বলে লাভ নেই। না আর মানে পাওয়া গেলেও না, মানে চাষ হলো এরকম, মানে পাহাড়ে যে স্বাদটা, ওই স্বাদটা কিন্তু পাবো না। দারুণ মিষ্টি। এটা দিয়ে যদি পিঠা খাওয়া যায় না, হ্যাঁ মিষ্টি আলুর পুলি পিঠা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ হবে না? টেস্ট হবে। হ্যাঁ, কি সুন্দর দেখতেও তো, কি সুন্দর। সবজিগুলো কাটা হয়ে গেলে ধুয়ে নেবো। দারুণ কিন্তু আলুটা গো কাকিমা। দেখো ওই যে কি সুন্দর দেখো বন্ধুরা, তোমরা কে কে পাহাড়ি মিষ্টি আলু খাইছো একটু কমেন্ট করে আমাদেরকে জানাবা কিন্তু, তাই তো কাকিমা? হ্যাঁ, সবজিগুলো কাকিমাকে দিয়ে দিচ্ছি। সবসময় তো ধুয়ে কাটি, আজকে ধুয়ে কাটিনি। উনানটা ধরে গেছে, কড়াই বসিয়ে দিলাম। উনানটা জ্বলছে ভালো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। সামান্য তেল দিব, ডালের বড়িটা ভাজবো। একটা দুটা ফুল ফুটলে বোঝা যাবে তেলে গাছটা। এই টপগুলো বড়, তেল গরম হয়ে গেছে, এবার ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। বলে হাওয়া বেরিয়ে গেছে। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো।
তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, এবার দিচ্ছি পাঁচফোড়ন, এবার দিয়ে দিচ্ছি সবজি। এবার দিচ্ছি লবণ, এবার দিচ্ছি হলুদ, এবার দিয়ে দিচ্ছি ডাঁটা শাক, কি সুন্দর আগুন জ্বলছে। এবার আমি দিয়ে দেবো জল, আর অল্প জল দিয়ে দিলাম, সিদ্ধ হবে। হ্যাঁ সিদ্ধ হবে। এবার দিয়ে দেবো ডালের বড়ি, এবার দিয়ে দিচ্ছি ডালের বড়ি, এবার আমি ঢেকে দেবো, সিদ্ধ হবে। এবার দিয়ে দিচ্ছি চিনি, নিরামিষ সবজিতে চিনি একটু না দিলে ভালো লাগে না। হ্যাঁ সবজিগুলো সুন্দর হয়েছে কিন্তু শীতের এসে সবজি না। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা, পাঁচমিশালি সবজি একদম রেডি। এখন আমি নামাবো। সবজি একদম রেডি হয়ে গেছে, এবার নামাই দিলাম। একটু কাটিয়ে দেবো আমি। হ্যাঁ সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। শীতের সকালে গরম গরম ভাত। চলো কাকিমার পাঁচমিশালি সবজি রেডি একদম। এবার একটু আমি খাইয়ে দেখি। মিষ্টি আলুটা নাও, নিছো? এই যে খাচ্ছি, আগে মিষ্টি আলুটাই খাবো। দেখো গরম যাও হয়েছে কাকিমা। শীতের সকালে এরকম পাঁচমিশালি সবজি আর গরম গরম ভাত, দারুণ দাম। ডালের বইটা অনেক ভালো, কি সুন্দর দেখো ডালের বইটা। ও কাকিমা বেশি করে দাও, আমি ভাত দিয়ে খাবো। খাবা ভাত দিয়ে, আবার বানাবা ঘরে? বানাইতে গেলে দেরি হয়ে যাবে, যেটা বানানো আছে এটা নিয়ে তাড়াতাড়ি ঘরে ভাত করবো আর খাবো গরম গরম ভাত। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। তোমরা দেখবে, বানাবে, খাবে, আর আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর আমি খাইতে থাকি ভাই। তোমরা ভালো থেকো, টাটা।